করছি। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের কাছে একজন পুরনো পেশেন্ট এসেছেন। ওনার ফার্স্ট সেশন দুদিন আগে হয়ে গেছে, আজকে সেকেন্ড সেশনের জন্য এসেছেন। তো আমরা জেনে নেব ফার্স্ট সেশনের পর ওনার ব্যথার কতটা উন্নতি হয়েছে। আপনার ফার্স্ট সেশনের পর ব্যথাটা কতটা এখন ভালো লাগছে? আমি ফার্স্ট সেশনে আমার যা ব্যথা ছিল মোটামুটি খুবই আরাম পেয়েছি, 50% তো গ্রোথ করেছি, এখন অনেক আরামে আছি। বাকিটা দেখি স্যার কি করে। আচ্ছা, 50% ব্যথাটা আপনার কমেছে। আচ্ছা, আজকে আবার উনি সেকেন্ড সেশনের জন্য এসেছেন, দেখা যাক আমরা ওনার ব্যথাটা কতটা কমাতে পারি। তো আপনি চিত হয়ে শুয়ে যান, আগের দিন যেটা ট্রিটমেন্ট হয়েছিল সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। ব্যথাটা কোথায় আপনি বলুন। আচ্ছা, আপনার ব্যথাটা কোথায় দেখান? এখানে ব্যথা, তার মানে এটা হচ্ছে এসআই জয়েন্ট, এটা হচ্ছে লাম্বার স্পাইন, আর এটা হচ্ছে স্যাক্রাল স্পাইন। এই জয়েন্টটা হচ্ছে এসআই জয়েন্ট। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ডিপ্রেশন আছে, এই জয়েন্টে ওনার ব্যথা। আচ্ছা, তো শুয়ে যান, একটা লম্বা নিঃশ্বাস নেবেন। আমরা এসআই জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করছি। নিঃশ্বাস নিন, ছাড়ুন। তো একটা সুন্দর এসআই জয়েন্টে ক্লিক হলো। আমরা এবার অপোজিট সাইডটা ক্লিক করব। আচ্ছা, আমরা এবার রাইট এসআই জয়েন্ট অ্যাডজাস্টমেন্ট করছি। নিঃশ্বাস নিন। ওনার রাইট এসআই জয়েন্ট উইথ লাম্বার স্পাইন অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। এবার চিত হয়ে শুয়ে যান। আমরা রাইট নিয়ে টিবিও ফিমোরাল জয়েন্ট যেটা আছে সেটাকে অ্যাডজাস্ট করছি। বা ভেরি গুড ক্লিক। আমরা এখন অ্যাঙ্কেল জয়েন্টে করছি। বেডটা ধরবেন আপনি। ভেরি গুড। আওয়াজ শুনতে পেয়েছেন? গুড। এটা অতটা হলো না, এই জয়েন্টে ওনার অতটা স্ট্রেস নেই, তাও আমরা আরেকবার ট্রাই করব। নিঃশ্বাস নেবেন আর পেটটাকে ধরবেন। ভেরি গুড। হ্যাঁ, এবার হচ্ছে। এবার ওনার হিপ জয়েন্টকে আমরা অ্যাডজাস্টমেন্ট করছি। আচ্ছা, চিত হয়ে শুয়ে থাকুন। আচ্ছা, চিত হয়ে শুয়ে নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। হয়ে গেছে, একটা সুন্দর ক্লিক হলো। আচ্ছা, আমরা এবার হিপ জয়েন্টকে করছি অ্যাডজাস্টমেন্ট। লেফট হিপ জয়েন্ট। তো এখানে অতটা ক্লিক হলো না, বাট তাও আমরা দেখতে পাচ্ছি হিপ জয়েন্টের রোটেশন আর মুভমেন্ট বেটার হয়েছে। ভেরি গুড। 20 টাইমস ওদিকে ঘুরে যাও, 20 টাইমস করো। টোটাল 10 টাইমস আমরা করব। 1 2 3 4 5 6 7 8 9 10। এসআই জয়েন্টে যদি ব্যথা হয়, আপনি হিপ অ্যাবডাকশন বা এই এক্সারসাইজটা যদি করেন দিনে সকালে 50 বিকেলে 50, তাহলে আপনার এসআই জয়েন্টে যে ব্যথা আছে সেটা অনেকটাই বেটার থাকবে। আমরা এসআই জয়েন্ট রিসেট করার জন্য একটা স্পেশাল কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করব। আচ্ছা, লম্বা নিঃশ্বাস নেবেন, দিয়ে ছেড়ে দেবেন। এইভাবে আমরা 10 সেকেন্ড টু 20 সেকেন্ড ডিপেন্ড আপন পেশেন্ট, তো আমরা এইভাবে ধরে রাখবো। আচ্ছা, আপনার এইভাবে ধরে রাখার জন্য এসআই জয়েন্টের ব্যথাটা কমছে? আচ্ছা, আরাম লাগছে। মানে এটা যদি কমফোর্টেবল হয় তবেই টেকনিকটা কারেক্ট, নাহলে কিন্তু রং। আমি 10 সেকেন্ড টু 15-20 সেকেন্ড ধরে রাখবো, একদম টু পেশেন্ট কমফোর্ট। ওনার এজ কম, সেই জন্য খুব তাড়াতাড়ি ওনার উন্নতি হচ্ছে। ফিফটিন সেকেন্ড মতো হয়ে গেছে, এবার আমরা ছেড়ে দেবো। এখন এই ব্যথা কেমন লাগছে? বেটার লাগছে? আচ্ছা, একটু হেঁটে আর একটু সামনে ঝুঁকে বলুন ব্যথা কতটা আছে। একটু হাঁটুন, একটু হাঁটুন ট্রিটমেন্টের পর। আচ্ছা, একটু সামনে ঝুঁকুন, আমাদের দর্শক বন্ধুদের দেখান। এদিকে ঝুঁকুন, দর্শক বন্ধুদের একটু দেখান এখন কতটা ঝুঁকতে পারছেন। উনি এখন অনেকটাই ঝুঁকতে পারছেন। এখন সামনে ঝুঁকে আপনার ব্যথা কতটা কমলো? 7%। 7%। 10-এর মধ্যে 7 কমেছে। ঠিক আছে, সার্ভেল পাইন অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। একটা সুন্দর ক্লিক শুনতে পেয়েছেন? ওকে, এবার আপনি উপর হয়ে শুয়ে যান। আমরা টি স্পাইন অ্যাডজাস্টমেন্ট করবো, যেটা মিড ব্যাক বলে। একটা লম্বা নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। সুন্দর একটা ক্লিক হলো। আবার নিঃশ্বাস নিন, ছাড়ুন। বা নিঃশ্বাস নিন, ছাড়ুন। নিঃশ্বাস নিন, ছাড়ুন। হ্যাঁ,
আমরা এবার কাইরোপ্র্যাকটিক ডট টেবিলের মাধ্যমে আমরা স্যাকরামটাকে অ্যাডজাস্ট করব। আচ্ছা, এবার আপনি হেঁটে দেখুন, হাঁটুন। আচ্ছা, আবার সামনে ঝুঁকুন। এখন কতটা ব্যথা লাগে? থেকে আরো বেটার। আগে থেকে আরো বেটার। এখন কত পার্সেন্ট ব্যথা আছে? 8% সেরে মনে কম লাগছে। কম লাগছে মানে কত? 10 এর মধ্যে কত? 10 এর মধ্যে 8। 10 এর মধ্যে 8। ঠিক আছে, বসুন। এখনো ওনার পেনটা 20% রেসিডুয়াল রয়ে গেছে, সেটাকে ইমপ্রুভ করার জন্য আমরা ড্রাই নিডলিং করব, ডিপ বেন্ড স্টিমুলেশন, যেখানে আমাদের এসআই জয়েন্টটা ভেঙে আছে, এসআই জয়েন্টটা যাতে কারেক্ট ওয়েতে কাজ করে সেই জন্য আমরা এসআই জয়েন্টে একটা ডিপ বেন্ড স্টিমুলেশন করব। ডিপ বেন্ড স্টিমুলেশনের পরে আমরা ওনার এটা স্টিমুলেশন দিয়ে যাতে এসআই জয়েন্টটা আরো বেটার থাকে সেই জন্য ডিপ বেন্ড স্টিমুলেশন করছি আমরা। তো ডিপ বেন্ড স্টিমুলেশন করার পর আমাদের ডিপ বেন্ড স্টিমুলেশন হয়ে গেছে। ডিপ বেন্ড স্টিমুলেশন দেওয়ার পর আমরা ওনাকে আবার রিটেস্ট করব ওনার ব্যথাটা কতটা কম। আচ্ছা, নিডলটা দেওয়ার সময় আপনার কি খুব ব্যথা করেছে? না, একটা মসকিটো বাইটের মতো। আচ্ছা, আমরা আবার রিটেস্ট করব ওনার ব্যথাটা, দেখব। না, আগের মতো লাগেনি, অনেকটাই বেটার। অনেকটাই বেটার আছে। তার মানে আপনি এখন বুঝতেই পারছেন কত আছে 10 এর মধ্যে? প্রায় 9 প্লাস। 9 প্লাস। আপনি বসে বলুন, আগে ওনার স্টিফনেস কতটা লাগছে? স্টিফনেস অনেক বেটার। আচ্ছা, আগে আপনার স্টিফনেস ছিল? অনেকটাই ছিল। আচ্ছা, এখন অনেকটাই সামনে ঝুঁকতে পারছেন। আচ্ছা, এবার বলুন আমাদের ট্রিটমেন্ট সম্পর্কে আপনার কেমন লাগলো? হ্যাঁ, খুবই ভালো লাগলো। অল্প সময়, আজকে সেকেন্ড সেশন এতটা ডেভেলপ পাবো এটাও আমার কাছে পরিকল্পনা ছিল না। আচ্ছা, তো অনেকটা আমার ফ্রি লাগছে এবং স্টিফনেসও হালকা লাগছে। আচ্ছা, আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড করতে পারি তো? একদম নিশ্চয়। ওকে, থ্যাংক ইউ। ওকে, থ্যাংক ইউ।